সালাম আলাইকুম। আজকে আলোচনা করব কোড ফোর্সেস রাউন্ড 1019 এর ডিপ 2 এর প্রবলেম বি নাম্বারটা, যেটার নাম হচ্ছে বাইনারি টাইপরাইটার। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে? বলছে ইউ আর গিভেন আ বাইনারি স্ট্রিং এস অফ লেন্থ এন্ড আ টাইপরাইটার উইথ টু বাটনস। ঠিক আছে, বলছে তোমার কাছে একটা বাইনারি স্ট্রিং দেওয়া আছে যেটা এন লেন্থের হবে, এবং একজন টাইপ রাইটারের কাছে দুইটা বাটন আছে, একটা হচ্ছে 0 এবং 1। ঠিক আছে, বলছে ইনিশিয়ালি ইউর ফিঙ্গার ইজ অন দা বাটন 0। ঠিক আছে, তোমার ইনিশিয়ালি তোমার ফিঙ্গার কোথায় আছে? বাটন 0 তে আছে। ঠিক আছে, ইউ ক্যান ডু দা ফলোইং টু টাইপস অফ অপারেশন। ঠিক আছে, আমি দুইটা অপারেশন করতে পারি। কি বলছি? প্রেস দা বাটন ইউর ফিঙ্গার ইজ কারেন্টলি অন। ঠিক আছে, মানে তোমার আঙ্গুল যে বাটন আছে তুমি ওইটা প্রেস করতে পারো। ঠিক আছে, দিস উইল টাইপ আউট দ্য ক্যারেক্টার দ্যাট ইজ অন দ্য বাটন। ঠিক আছে, মানে হচ্ছে ওই বাটনের যে ক্যারেক্টার আছে ওইটা আউটপুট হিসেবে প্রিন্ট হবে আর কি। ঠিক আছে, এরপর দ্বিতীয় অপশন কি বলছে? বলছে মুভ দ্য ফিঙ্গার টু দ্য আদার্স বাটন, মানে হচ্ছে তুমি তোমার আঙ্গুলটা অন্য বাটন নিতে পারবা। ইফ ইউর ফিঙ্গার ইজ অন 0 বাটন, মুভ ইট টু দ্য বাটন 1। ঠিক আছে, তোমার আঙ্গুল যদি 0 বাটন থাকে 1 এ নিতে পারো, এবং বলছে কি ভাইস ভার্সা, মানে হচ্ছে 1 এ থাকলে তুমি 0 তে নিতে পারো। তোমরা দুইটা অপশন করতে পারো, মানে হচ্ছে ইনিশিয়ালি তোমার বাটন যে যে আঙ্গুলে তোমার বাটন আছে ওইটা তুমি প্রেস করতে পারো, অন্যথায় তুমি তোমার আঙ্গুলটা চেঞ্জ করতে পারো। ঠিক আছে, মানে দুইটা অপারেশন। বলছে দ্য কস্ট অফ দ্য বাইনারি স্ট্রিং ইজ ডিফাইন্ড অ্যাজ দ্য মিনিমাম নাম্বার অফ অপারেশন নিডেড টু টাইপ দ্য এন্টায়ার স্ট্রিং। ঠিক আছে, মানে হচ্ছে ওই এন্টায়ার স্ট্রিংটা তুমি মিনিমাম কয়টা অপারেশনে তুমি জেনারেট করতে পারো সেটা বলতেছে আর কি। ঠিক আছে, সেটা হচ্ছে কস্ট। বলছে বিফোর টাইপিং, ওই স্ট্রিংটা টাইপ করার আগে ইউ মে রিভার্স অ্যাট মোস্ট ওয়ান সাব স্ট্রিং। ঠিক আছে, তুমি ওই ওই স্ট্রিং এর কোন একটা সাব স্ট্রিং কে তুমি রিভার্স করতে পারো। ঠিক আছে, মোর ফর্মালি, মানে আচ্ছা এখানে বাকিটা পড়া লাগবে না, আমি বুঝিয়ে দিচ্ছি। আমার কাছে একটা এন দেওয়া আছে, একটা এস দেওয়া আছে। ঠিক আছে, এখন এস এর মধ্যে ধরো 1 0 1 0 1 1 1। ঠিক আছে, এখন আমি দুইটা অপারেশন করতে পারি। একটা হচ্ছে কি, আমি যে বাটনে আছে, যে বাটনে আমার ফিঙ্গার আছে ওই বাটনটা প্রেস করতে পারি। ঠিক আছে, এখন ইনিশিয়ালি আমার বাটন বলে দেওয়া আছে 0 বাটনে আছে। ঠিক আছে, এখন 0 বাটন আমি প্রিন্ট করতে হবে এই স্ট্রিংটা। ঠিক আছে, তার মানে আমি 0 বাটন থেকে 1 স্ট্রিং এ আসতে হবে। ঠিক আছে, 1 বাটনে আসতে হবে, তার মানে এর জন্য লাগবে আমার একটা একটা অপারেশন। ঠিক আছে, এখন 1 এ আসতে একটা অপারেশন লাগতেছে, কিন্তু 1 এটা প্রিন্ট করতে আরেকটা অপারেশন লাগবে না? ঠিক আছে, তার মানে আরেকটা অপারেশন লাগবে, দুইটা। ঠিক আছে, তার মানে আমি আমি এখন কারেন্ট কোন বাটনে আছি? বাটনে আছে আমি 1 এ। ঠিক আছে, কিন্তু এর পরবর্তীতে কি আছে? 0 তে আসতে হবে, 0 টা প্রিন্ট করতে হবে। তার মানে আবার আমি কোথায় যাব? 0 তে যাব। তবে 0 তে গেলে একটা অপারেশন। ঠিক আছে, কিন্তু 0 টা প্রিন্ট করতে আরেকটা অপারেশন। ঠিক আছে, বুঝা গেছে? ঠিক আছে, তার মানে এটার জন্য দুটো অপারেশন, এটার জন্য দুটো অপারেশন, এটার জন্য দুটো অপারেশন, এটার জন্য দুটো অপারেশন, এটার জন্য একটা অপারেশন, এটার জন্য একটা অপারেশন, এটার জন্য একটা অপারেশন। ঠিক আছে, মানে এই সবগুলো যোগ করলে যেটা আসবে সেটা হচ্ছে কস্ট। তার মানে এই স্ট্রিং এর জন্য কস্ট কত? এই স্ট্রিং এর জন্য হচ্ছে 8 9 10 11। ঠিক আছে, তার মানে এই স্ট্রিং এর জন্য আমার হচ্ছে কস্ট হচ্ছে 11। ঠিক আছে, আচ্ছা, আমাকে বলছে আমাকে বলছে একটা সাব স্ট্রিং তুমি রিভার্স করতে পারো। এখন দেখা যাক, আমি যদি এই স্ট্রিংটাকে যদি আমি রিভার্স করি, কোন একটা সাব স্ট্রিংটাকে যদি আমি রিভার্স করি, এবং সাব স্ট্রিংটা কি জিনিস সেটা একটু বলে দিই যারা জানো না আর কি। ঠিক আছে, ধর হচ্ছে 101011। ঠিক আছে, এখন এই এটা একটা সাব স্ট্রিং হতে পারে, এটা একটা সাব স্ট্রিং হতে পারে, একটা সাব স্ট্রিং হতে পারে, বা পুরোটা একটা সাব স্ট্রিং হতে পারে। ঠিক আছে, মানে ফর এলিমেন্ট আমি কোন একটা সেগমেন্ট নিব। ঠিক আছে, ওই সেগমেন্টটা হবে একটা সাব স্ট্রিং। ঠিক আছে, এন্টার এন্টার এই স্ট্রিংটা একটা সাব স্ট্রিং হতে পারে। ঠিক আছে, এখন তুমি এখান থেকে একটু নিলে, এখান থেকে একটু নিলে, এটা কিন্তু সাব স্ট্রিং হবে না। ঠিক আছে, তার মানে এটা হচ্ছে একটা সাব স্ট্রিং। এখন এই সাব স্ট্রিং এর কোন একটা সাব স্ট্রিং তুমি রিভার্স করতে পারো। ধরো যদি লেটস সে যদি আমি যদি এই সাব স্ট্রিং এটা যদি রিভার্স করি তাহলে কস্ট কি রকম আসে দেখি। তাহলে যদি এটা যদি রিভার্স করি তাহলে হচ্ছে 0 আসবে, তারপর 1 আসবে। ঠিক আছে, তার মানে এরপরে যেটা আছে সেটা যেভাবে আছে সেভাবে বসবো। তাহলে 1 দিলাম, তারপর হচ্ছে 0 দিলাম, তারপর 3টা 1। ঠিক আছে, এখন ইনিশিয়ালি আমার বাটন কোথায় আছে? 0 তে আছে বলছে, তার মানে এটার জন্য জাস্ট ওইটা প্রিন্ট করতে লাগবে জাস্ট একটা অপারেশন। ঠিক আছে, তারপর 1 এ শিফট হতে একটা অপারেশন, 1টা প্রিন্ট করতে আরেকটা অপারেশন, দুইটা, তারপরে এখানে একটা,
এখানে 2টা, ঠিক আছে। আবার 1 এ নিতে হইলে কয়টা অপারেশন লাগবে? একটা অপারেশন। 1টা প্রিন্ট করতে হলে 2টা অপারেশন, ঠিক আছে। তার মানে হচ্ছে একটা। তাহলে 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। 10টা অপারেশন লাগতেছে, কিন্তু এখানে আমার কয়টা অপারেশন লাগতেছে? 12টা, ঠিক আছে। আমার এখানে 12টা অপারেশন লাগছে, তার মানে 2টা অপারেশন আমার কমে গেছে। তার মানে আমাকে বলছে মিনিমাম কত অপারেশনে আমি ওই এন্টার স্ট্রিংটা জেনারেট করতে পারবো, সেটা আমাকে বলতে হবে, ঠিক আছে। এখানে কয়টা অপারেশন লাগতেছে? 10টা। আর এখানে কয়টা? 12টা। কিভাবে? এখানে হচ্ছে এখানে একটা এক্সট্রা যোগ, একটা 2 হবে, কারণ হচ্ছে 2তে এটা এখানে আসতে একটা অপারেশন লাগতেছে, ওইটা প্রিন্ট করতে আরেকটা অপারেশন, ঠিক আছে। মোট 2টা। আবার এখানে একে আসতে একটা অপারেশন, আবার আরেকটা একেটা প্রিন্ট করতে 2টা অপারেশন, ঠিক আছে। মোট 12টা অপারেশন লাগতেছে আমার। আর এখানে হচ্ছে 10টা অপারেশন, ঠিক আছে। তার মানে আমার এভাবে আমার কস্টটা মিনিমাইজ হচ্ছে, ঠিক আছে। এখন কিভাবে রাখলে আমার মিনিমাইজ হয়, ঠিক আছে, সেটা একটা দেখি। এখন ধরো আমি একটা টেস্ট কেস দেখি, সেটা হচ্ছে উম, ধরো 0 0 0, তারপর হচ্ছে ধরো 1 0 0, 1 দিলাম, 0 দিলাম, 0 দিলাম, ঠিক আছে। এখন দেখো তো আমার কখন কস্টটা বাড়তেছে। দেখো যদি যখনই দুটো অভিন্ন হয়, ধরো এটার সাথে এটা মিলতেছে না, তখন কিন্তু আমার কস্টটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে 2 আসতেছে, আবার এটার সাথে এটা মিলতেছে না, এটা 2 আসতেছে, ঠিক আছে। দেখো আমার যখন অভিন্ন আসতেছে তখন কিন্তু আমার কস্টটা ম্যাক্সিমাম চলে আসতেছে, ঠিক আছে। যখনই অভিন্নটা দূর করতে চাই, তাহলে কি করতে পারি? আইদার 0 গুলো একসাথে করতে পারি, না আইদার হচ্ছে 1 গুলো একসাথে করতে পারি, ঠিক আছে। এখন এখন দেখো তো আমি যদি এই 1টাকে এদিকে এই 1 এর সাথে এই 1 এ একসাথে রাখতে চাই, তাহলে কি করতে পারি? 0 0 0, এটা একটা সাবস্ট্রিং, ঠিক আছে। এটা একটা সাবস্ট্রিং। এই সাবস্ট্রিংটাকে যদি আমি রিভার্স করি, তাহলে কি এরকম আসতেছে? 0 0 1 1 0 0, ঠিক আছে। তাহলে এখানে কষ্ট কিরকম আসতেছে? 1 1 1 1 1, তারপর এখানে 2, এখানে 1, এখানে 2, এখানে 1, ঠিক আছে। তাহলে এন্টায়ার কষ্ট কত আসতেছে? 4 5 6 7 8 9 10 11, ঠিক আছে। তার মানে 11টা, ঠিক আছে। তাহলে এখানে কষ্ট কিরকম আসতেছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11, তারপর হচ্ছে 12, ঠিক আছে। এখানে 2 আসবে, ঠিক আছে। এখানে হচ্ছে মোট আসতেছে 13, ঠিক আছে। তাহলে 13টা আমি ওই জায়গায় আমার ইনিশিয়ালি যেভাবে অ্যারের যেটা আছে, সেটা স্ট্রিংটা যেভাবে আছে সেটা যদি আমি রাখতে চাই, তাহলে 13 আছে। আর যদি আমি সোয়াপ করি, মানে হচ্ছে রিভার্স করি, তাহলে আমার 11 আসতেছে, ঠিক আছে। তাহলে এভাবে এটা আমার মিনিমাম আসতেছে, ঠিক আছে। এখন দেখো, খেয়াল করে দেখো, আমি যখনই আমার আমার কিন্তু আনসার বাড়তেছে কিন্তু জাস্ট একের জন্য, ঠিক আছে। একটা যদি আমি একের সাথে রাখতে পারি, জাস্ট একটার জন্য, এর থেকে বেশি কিন্তু আমি মিনিমাইজ করতে পারবো না। ধরো আমি একটা সাবস্ট্রিং আছে 1 0 0 0, ঠিক আছে। তারপর এই ওয়ানটাকে না আমি কোনো একটা ওয়ানের সামনে রাখতে পারবো, ঠিক আছে। এই ওয়ানটাকে কোনো একটা ওয়ানের সামনে রাখতে পারবো, জাস্ট এই ওয়ানের জন্য আমার কস্টটা মিনিমাইজ আসতেছে, ঠিক আছে। এই বাকিগুলোর জন্য কিন্তু মিনিমাইজ কোনোভাবে আসতেছে না, জাস্ট একটার জন্য আসবে, ঠিক আছে। তার মানে কোনো একটা এককে কোনো একটা একের সামনে রাখলেই তো আমার কস্টে মিনিমাইজ চলে আসতেছে, যা হবার তাই হবে। মাঝখানে এগুলোতে কিন্তু কোনোভাবে চেঞ্জ হচ্ছে না, আগে যেটা যেভাবে কষ্ট ছিল এখনো কষ্ট থাকবে, জাস্ট একটার জন্য আমার কস্টটা মিনিমাইজ করতে পারবো, ঠিক আছে। তাহলে দেখি তো তাহলে আমি সবসময় কি করব, আমার অবজারভেশন হচ্ছে কোন একটা ওয়ানকে কোন একটা ওয়ানকে কোন একটা শূন্য এবং ওয়ানের সামনে যেটা আসবে, এই এ পুরো সাবস্ট্রিংটাকে আমি রিভার্স করে ফেলবো, ঠিক আছে। তাহলে হচ্ছে আমার একটা এটার সামনে চলে আসবে, ঠিক আছে। এটার সামনে চলে আসতেছে, আমার কস্টটা কিন্তু মিনিমাইজ চলে আসতেছে, ঠিক আছে। তাহলে হচ্ছে 0 ডট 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 ডট, তারপরে 1 1, ঠিক আছে, বুঝছি। তার মানে কস্টটা কিন্তু আমার মিনিমাইজ চলে আসতেছে, কারণ হচ্ছে এটার জন্য আগে ছিল 2, ঠিক আছে। আর এখন এটার জন্য এখন চলে আসবে কস্ট 1, কারণ এর আগে আমার বাটনটা আগে থেকে এখানে একের মধ্যে ছিল, ঠিক আছে, বুঝছি। আচ্ছা, এখন কোন ওয়ানটাকে আমি নিব সেটা দেখি। দেখো তো আমি যদি আমার কথা অনুসারে যদি আমি ধরো 1 1 0 1, ঠিক আছে। এখন দেখো তো আমি বলছি কি, এটার জন্য কস যদি বের করি, এটা 2, এটা 1, এটা 2, এটা 2, ঠিক আছে। তাহলে কত আসতেছে? 7 আসতেছে, ঠিক আছে। এখন দেখো তো আমি বলছি কোন একটা ওয়ানকে আর একটা ওয়ানের সামনে যেটা আসবে ওই সাবস্ট্রিংটাকে, এতটুকু সাবস্ট্রিংটাকে আমি রিভার্স করে বসাবো,
ঠিক আছে, তাহলে হচ্ছে দেখি তো 1 0 1 1, ঠিক আছে। তাহলে দেখি তো এখন কষ্ট কত। কষ্ট হচ্ছে 2, আর এখানে হচ্ছে 2, এখানে 2, এখানে 1, ঠিক আছে। তাহলে 7 7 আসতেছে। আমার কিন্তু কষ্ট মিনিমাইজ হচ্ছে না। এখন এটা কি কোনোভাবে কষ্ট মিনিমাইজ করা যায় না? যায়। দেখো আমি যদি এই শূন্য, এটা যদি এই পুরো সাবস্ট্রিংটাকে যদি আমি রিভার্স করতাম, তাহলে কিন্তু আমার কষ্টটা মিনিমাইজ আসতো, ঠিক আছে। তাহলে কি রকম আসতো দেখো তো, 0 0 0 1 1 1, ঠিক আছে। তাহলে আমার কষ্ট দেখি তো, এটার জন্য 1, এটার জন্য 2, এটার জন্য 1, এটার জন্য 1, ঠিক আছে। তাহলে কত আসতেছে 2 3 4 5, ঠিক আছে। তাহলে 5 আসতেছে। আমার কষ্টটা কিন্তু মিনিমাইজ হয়ে গেছে, ঠিক আছে। তার মানে যাকে তাকে আমি কিন্তু রিভার্স করলে হবে না। জাস্ট আমার ফার্স্ট যে 1 থাকবে তাকে কিন্তু আমি সরাবো, ঠিক আছে। ফার্স্ট যে 1 থাকবে ওটাকে কিন্তু আমি সরাবো। কোথায় সরাবো? যখনই একটা শূন্য একটা 1 আছে, তাহলে ওই 1 থেকে এই 1 থেকে এই শূন্য পর্যন্ত যে সাবস্ট্রিংটা আসবে ওটাকে আমি রিভার্স করে ফেলবো। এই এতটুকু পর্যন্ত, এতটুকুকে আমি রিভার্স করে ফেলবো, ঠিক আছে। রিভার্স করে ফেলবো, তাহলে হচ্ছে আমার কষ্টটা নেমে আসবে। দেখো তো যদি এভাবে থাকতো, ধরো হচ্ছে 0 0, ধরো এইভাবে, এটাই দেখি 1 0 0 0 0। এখন প্রথম 1 কে আমি যদি রিভার্স করতে চাই, আমি বলছি কি শুরুতে যে 1 থাকবে তাকে কিন্তু আমি রিভার্স করব যতক্ষণ পর্যন্ত 0 1 না আসতে পারে। এর পরবর্তী থেকে, মানে এর পরবর্তী থেকে যতক্ষণ পর্যন্ত 0 এবং 1 না আসে, ওই 0 আগ পর্যন্ত আমি কি করব, রিভার্স করতে থাকবো। এখন এখানে তো কোনো একটা সামনে 0 এবং 1 নাই, তখন কি করব? তাহলে আমি আমার হিসেবে সুবিধার্থে ওই স্ট্রিং এর শেষে একটা 1 রেখে দিব, ঠিক আছে। কারণ যখনই না পাবে একটা, যদি দেখো যখনই 1 পাইছি, একটা যখন 1 পেয়েছি, আমি কি করব পরবর্তীতে যখনই 0 1 টা দরকার আমার, দেখো আমি এখানে যদি, এখানে তো 1 নাই, এক্ষেত্রে কি সোয়াপ করবো না, রিভার্স করবো না? করবো। কেন? কারণ হচ্ছে এক্ষেত্রে যদি রিভার্স করি, পুরো এন্টায়ার সাবস্ট্রিংটাকে যদি রিভার্স করি, আমার কষ্টটা কিন্তু মিনিমাম আসতেছে। দেখো এখানে হচ্ছে 0 0 0 0 1, ঠিক আছে। তাহলে কষ্টটা দেখো, এর জন্য 1 1 1 1, তারপর 2, তাহলে হচ্ছে কত আসতেছে 4 আসতেছে, 5 6, ঠিক আছে। দেখো এখানের জন্য কত আসতেছে, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, ঠিক আছে। এটা হচ্ছে 2, এটা 1, এটা 1, এটা 1, তাহলে কত আসতেছে 7 আসতেছে। কোথায় আসতেছে 6, কোথায় 7, ঠিক আছে। তাহলে আমি কি করব, শুরুতে যে 1 টা পাবো, ঠিক আছে। আমি যদি খুঁজে না পাই, আমি তো শেষে স্ট্রিং এর শেষে একটা কি করে রাখবো, একটা 1 আগে থেকে এক্সট্রা অ্যাড করে রাখবো, ঠিক আছে। এটা আমি লুপের মধ্যে চালাবো না, আমি জাস্ট খোঁজার জন্য, যখন না পাবে তখন কিন্তু এখানে যদি শূন্য থাকে, জাস্ট এটার জন্য তো থাকবে। তার মানে এই পুরোটাকে কিন্তু আমি রিভার্স করতে পারি, ঠিক আছে। বুঝছি? আচ্ছা, তাহলে কোডে দিয়ে গেলে আরো সহজভাবে বোঝা যাবে। শুরুতে কি করছে, একটা আমি ইনপুট নিলাম, তারপরে একটা স্ট্রিং ইনপুট নিলাম, ঠিক আছে। তারপর একটা টেম্পোরারি এবং স্ট্রিং 1 নিলাম। এটা কেন নিতেছি পরবর্তী বলতেছি। এখন স্ট্রিং 1 সমান সমান আমি ইনপুট নিলাম, নেওয়ার পরে আমি একটা ইন্ডেক্স 1 নিলাম, -1 রাখলাম, ইন্ডেক্স 2 -1 রাখলাম। কেন রাখতেছি বলতেছি, ঠিক আছে। এখন দেখো তো, আমার সবার আগে কাজ হচ্ছে আমি প্রথম 1 কোথায় এটা আমি খুঁজে, ঠিক আছে। প্রথম 1 যেখানে থাকবে ওই ইন্ডেক্সে আমি ইন্ডেক্স 1 বসায় রাখবো, ঠিক আছে। ইন্ডেক্স 1 যেখানে আছে ওই ইন্ডেক্সটা আমি ইনিশিয়ালাইজ করব। তার মানে আমি 0 থেকে n পর্যন্ত একটা লুপ চালাইছি, চালানোর পরে যখন 1 পাইছি তখন ব্রেক করে ফেলতেছি, ঠিক আছে। ইন্ডেক্স i সমান সমান 1। তার মানে আমি আইটা প্রথম 1 কোথায় আছে আমি জানি, এটা কোথায় আছে, আমার ইন্ডেক্স 1 আছে, ঠিক আছে। ইন্ডেক্স 1 আছে আমার। এখন আমি কি করতেছি, ও নিয়ম অনুযায়ী আমি কি করতেছি, আমার সবার শেষে একটা 1 রাখতেছি। আমি স্ট্রিং তো এইভাবে ধরো 1 0 1, ধরো স্ট্রিংটা এইভাবে থাকতে পারতো আর কি। ধরো 1 0 0 0 0 0, আমার পুরো এন্টার স্ট্রিং আছে এটা। কিন্তু আমার তো এটা তো আমার রিভার্স করা দরকার, ঠিক আছে। রিভার্স করলে কি রকম করতে পারি, আমি যখনই এখান থেকে এই কারণে এক্সট্রা 1 আগা থেকে অ্যাড করে রাখতেছি, ঠিক আছে, পিছন। তাহলে আমি কি করতেছি, এই স্ট্রিং এর শেষে একবার একটা 1 অ্যাড করে রাখতেছি খোঁজার সুবিধার্থে। কেন? কারণ যখনই একটা 0 পাইছি, তারপরে পরবর্তী যেন শেষের ইন্ডেক্সটা যেন আমার 1 থাকে। যদি কোনো একটা কেসে ধরো এটা না থাকে, ধরো এখানে এখানে যদি 1 থাকে, তাহলে আমার জন্য সুবিধা ছিল আর কি, ঠিক আছে। জাস্ট এতটুকু আমি রিভার্স করে ফেলতাম যদি খুঁজে না পাই বাই চান্স। এই কারণে আমি কি করতেছি,
সিকিউরিটির জন্য একটা 1 রেখে দিছি, ঠিক আছে শেষে। এখন কি করতেছি, যখনই ইন্ডেক্স 1 প্লাস আই, 1 একটা মানে আগে যে ইন্ডেক্স পেয়েছি, ঠিক আছে, 1 এর পরবর্তী থেকে n পর্যন্ত একটা লুপ চালাইতেছি। যখন যখনই মানে এখান থেকে n পর্যন্ত একটা লুপ চালাইছি, ঠিক আছে, n পর্যন্ত একটা লুপ চালাইছি, চালানোর পরে আমি কোথায় খুঁজতেছি, কখন 0 পাবো, আই ইন্ডেক্সে 0 পাবো এবং আই প্লাস ইন্ডেক্সে কোথায় 1 পাবো, ঠিক আছে। যখনই আই ইন্ডেক্সে 0 হবে তখন আমি কিন্তু ব্রেক করে ফেলবো, ঠিক আছে। এখানে ব্রেক করার পরে আমি ইন্ডেক্স 2 তে আমি আইটাই ইনিশিয়ালাইজ করে রাখতেছি, ঠিক আছে। তার মানে আমি পুরো একটা সেগমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে, যেটা রিভার্স করার দরকার, ঠিক আছে। এখন আমি কি করতেছি, যখনই দেখো, যখনই আমি এরকম দুইটা কেস যদি পেয়ে যাই, মানে এটা হচ্ছে ইন্ডেক্স 1 আর এটা হচ্ছে ইন্ডেক্স 2, ঠিক আছে, ইন্ডেক্স 2, এটা আমি যদি যখনই আমি শুরুতে -1 করে রাখতেছি, যদি দুইটা যদি -1 না হয়, তার মানে আমার একটা রিভার্স করার জন্য আমার একটা সাবস্ট্রিং পেয়ে গেছি আমি, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি করতেছি, আমি একটা টেম্পোরারি নামক একটা স্ট্রিং রাখলাম, টেম্পোরারি 1, ঠিক আছে। এখন দেখো তো, আমি যে এখান থেকে ধরো শুরুতে অনেকগুলো 0 থাকতে পারে, ঠিক আছে, অনেকগুলা 0 থাকতে পারে, এগুলো তো নিতে হবে আমার স্ট্রিং এর মধ্যে, এটা না রিভার্স করবো, ঠিক আছে। তার মানে 0 থেকে ইন্ডেক্স 1 মাইনাস এত আগ পর্যন্ত, মানে এত আগ পর্যন্ত একটা লুপ চালাই আমি, এগুলোই টেম্পোরারি ভেরিয়েবল যেটা রাখতেছি, ঠিক আছে, ওটার মধ্যে আমি সবগুলাই যোগ করে ফেলতেছি, ঠিক আছে। যোগ করা মানে হচ্ছে স্ট্রিং এর মধ্যে আমি নিয়ে ফেলতেছি, ঠিক আছে, টেম্পোরারি 1 এর মধ্যে ওই স্ট্রিং নিয়ে ফেলতেছি। এরপরে কি করতেছি, একটা শুরুতে আমি টেম্পোরারি স্ট্রিং নিলাম না, হ্যাঁ, এই স্ট্রিং এটা আমি কি করতেছি, এই মাঝখানে এটার জন্য আমি মাঝখানে সেগমেন্টের মধ্যে নিয়ে ফেলতেছি, ঠিক আছে, ঠিক আছে। তো আমি ইন্ডেক্স 1 থেকে ইন্ডেক্স 2 পর্যন্ত সবগুলো আমার কি কোথায় রাখতেছি, টেম্পোরারি ভেরিয়েবলের মধ্যে রাখতেছি, ঠিক আছে। এরপর এটাকে রিভার্স করে ফেলতেছি, ঠিক আছে, ঠিক আছে। এখন দেখো তো, আমি শুরুতে আমি এখানে টেম্পোরারি স্ট্রিং 1 রাখতেছি, এখন এটা হচ্ছে টেম্পোরারি, ঠিক আছে, স্ট্রিং, তার মানে এটার সাথে এটা যোগ করতে হবে, ঠিক আছে, এটা যোগ করে ফেলতেছি। এখন এটা কমপ্লেক্সিটি কত আমি যে যোগ করতেছি, কারণ কমপ্লেক্সিটি হচ্ছে আমি এই টেম্পোরারি স্ট্রিং এর সাইজ যত তত কিন্তু কমপ্লেক্সিটি। ধরো যদি এটা যদি পুরো একটা n লেন্থের হইতো, তার মানে এটা যোগ করার কমপ্লেক্সিটি হচ্ছে O of n, ঠিক আছে। এখন পরবর্তীতে যে সবগুলো থাকবে, ঠিক আছে, বাকি যেগুলো থাকবে, এলিমেন্ট যেগুলো থাকবে, এগুলোতে আমার পুশব্যাক করতে হবে না এটার মধ্যে। তার মানে আমি কি করতেছি, ইন্ডেক্স 2 প্লাস 1 থেকে n পর্যন্ত, n এর আগ পর্যন্ত যতগুলো বাকি যে ক্যারেক্টার গুলো আছে, ঠিক আছে, 0 1 যেগুলো আছে, এগুলো আমি ওটার মধ্যে যোগ করে ফেলতেছি, ঠিক আছে। এখন সবগুলো যোগ করা শেষ আমার, এখন আমার হিসাব করার সুবিধা, ঠিক আছে, হিসাব করতে হবে। আমি স্ট্রিংটা রিভার্স করলাম, এখন আমি কস্টটা হিসাব করতে হবে। এখন দেখো তো, কস্টটা হিসাব করতে হলে 1 0 1 0 1, যখনই দুইটা অভিন্ন হয় তখন কিন্তু 2 হয়, ঠিক আছে। দেখো, এটা ধরো, এটা শুরুতে আমি, যেহেতু আমার বাটনটা শুরুতে 0 থাকবে বলছে, আমি আগে থেকে, এই কারণে আমি 0টা ধরে নিছি, আমার বাটনটা 0, তখন এই দুইটা আমি হিসাব করতে হবে, হিসাব করতে হবে আমি এটা থেকে, ঠিক আছে। তার মানে দেখো, আমি এই ইন্ডেক্স থেকে i মাইনাস 1 ইন্ডেক্স যদি না মিলে তখন এখানে 2, আবার এই ইন্ডেক্স সাথে ইন্ডেক্স না মিলে 2, এই ইন্ডেক্স সাথে ইন্ডেক্স না মিলে 2, এই ইন্ডেক্স সাথে ইন্ডেক্স না মিলে 2, ধরো এখানে শেষে আমি 1 দিলাম, তাহলে এই ইন্ডেক্স সাথে ইন্ডেক্স না মিলে 2, এই ইন্ডেক্সের সাথে এই ইন্ডেক্সের সাথে ইন্ডেক্স না মিলে 1, ঠিক আছে। তো এই কারণে কি করতেছি, যেহেতু আমার বাই ডিফল্ট শুরুতে আমাকে বলে দিছে স্ট্রিং এর শুরুতে আমার বাটনটা, আমার আঙ্গুলটা কোথায় থাকবে, 0-তে থাকবে। এখানে আমি কি করতেছি, ওইটা আমার যে পুরো এন্টায়ার একটা স্ট্রিং নিলাম আমার টেম্পোরারি 1 এর মধ্যে, এটা সামনে একটা 0টা আমি নিয়ে রাখলাম, ঠিক আছে, 0 এটা যোগ করে ফেললাম। তার মানে আমার সামনে টেম্পোরারি 1 এর মধ্যে সামনে একটা 0 রেখে দিলাম, ঠিক আছে, কেন, আমার ওই কস্টটা হিসাব করার জন্য। এখন আমি হিসাব করতেছি টেম্পোরারি আইটম ইন্ডেক্সের সাথে i মাইনাস 1 ইন্ডেক্সটাকে মিলতেছে কিনা, মিললে কিন্তু কারণ 1 প্লাস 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 করে ফেলতেছে, ঠিক আছে, কারণ হচ্ছে জাস্ট 1 যোগ হবে, ঠিক আছে, কারণ মিলে গেছে, ঠিক আছে, যেমন এইরকম আর কি। আর যদি না হয় কি করতেছি, না হলে আমি কাউন্টের সাথে 2 যোগ করতেছি, কারণ 2 করে কস্ট বাড়বে, ঠিক আছে। এখন যদি এটা যদি না হয়, ঠিক আছে, ইন্ডেক্স 2 নট ইকুয়াল টু -1, ইন্ডেক্স 1 নট ইকুয়াল টু -1, ঠিক আছে, তার মানে হচ্ছে আইদার সবগুলো 0 না আইদার সবগুলো 1, ঠিক আছে। তাহলে এটার জন্য কি করতেছি, এটার জন্য জাস্ট ওই আগের মতো শুরুতে একটা বাই ডিফল্ট
আমি একটা জিরো রাখতেছি, ঠিক আছে? জিরো রাখলে আমাদের হিসাবে তো সুবিধা ধরো এরকম ওয়ান আছে, কারণ এটার জন্য এটা কি এটা এটা আগেরটা কি সেম কিনা না, তার মানে এটার জন্য 2, বাকিগুলো 1, ঠিক আছে? হিসাব করা কাউন্টের কষ্টটা হিসাব করার জন্য আমার এটা যোগ করে রাখতেছি, ঠিক আছে? এখন স্ট্রিং ওয়ান কি, স্ট্রিং ওয়ান হচ্ছে এটা, স্ট্রিং ওয়ানে স্ট্রিং ওয়ান সমান সমান আমি এস রেখে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য সেম ভাবে স্ট্রিং ওয়ানটা কি এর আগেরটার সাথে কি সেম কিনা, ঠিক আছে? সেম হইলে কাউন্ট প্লাস প্লাস, সেম না হইলে কাউন্টের সাথে 2 যোগ করে ফেলতেছি, ঠিক আছে? শেষে কাউন্টটা প্রিন্ট করে ফেলতেছি। এই হচ্ছে প্রবলেম সলিউশনটা। আশা করি বুঝে গেছে প্রবলেমটা। যদি না বুঝো কমেন্ট সেকশনে বলিও, বুঝলে বলিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম।